তুমি যেদিন চলে গিয়েছিলে সেদিন থেকে আমার ভীষণ মন খারাপ। ওই রাতে আমি একটু ঘুমাতে পারিনি। যতবার ঘুমের চেষ্টা করেছিলাম, মন খারাপ নামক দেবতাটা আমাকে দারুণভাবে ঝাঁকিয়ে দিয়ে গেছে। আর সে ঝাঁকি কতটা কষ্টের ছিল, কতটা বেদনার ছিল, তা আমি কাউকে বোঝাতে পারবো না। তারপর কতদিন চলে গেল, কত রাত, কত দুপুর, কত ভোর, কত বিকেল, কত সন্ধ্যা, সব কিছুই যেন এই মন খারাপের সাথে জড়িয়ে যায়। কত চেষ্টা করেছি মনটাকে একটু ভালো করার, কিন্তু ভেতর থেকে কি যেন একটা কষ্ট আমাকে চেপে রাখে সারাক্ষণ সারা বেলা। কারণটা খুঁজে পেয়েছি আমি, কারণটা ছিল তোমার চলে যাওয়া। তোমার চলে যাওয়াই আমার মন খারাপের কারণ। আর তুমি যেদিন চলে গিয়েছিলে সেদিন থেকে আজ পর্যন্ত আমি মন খারাপের রোগী। এখন আমি মন খারাপের রোগী বলেই নিজেকে জানি। এটা পরীক্ষা নিরীক্ষা করে ডায়াগনস্টিক্সে কোনো লাভ হবে না, কারণ এই অসুখটা বাইরে থেকে বা পরীক্ষা নিরীক্ষায় ধরা পড়বে না। এটা আমার একেবারে হৃদয়ের গহিনী অন্তরীর ভেতরে এমন এক অসুখ বাস করে, সে অসুখের নামটাও তুমি, আর এই অসুখের যে লক্ষণ সেটার নাম মন খারাপ। তাই নিজেকে আমি ধরেই নিয়েছি আমি এখন মন খারাপের রোগী। বন্ধু, তুমি চলে গেছো ভালো কথা, কিন্তু খুব কষ্ট লাগে। যদি একটু দিন আমাকে মনে করতে, যদি একবার কখনো একটু ফোন দিতে, তাহলে এই মন খারাপের কষ্টটা কিছুটা দূর হতো। কিন্তু অনেক চেষ্টা করেছি মনটা ভালো করার জন্য, কিছুতেই আমি পারিনি আর সেরে উঠতে। আর সেরে ওঠা হবে না হয়তো, কারণ আমি নিশ্চিত জেনে গেছি তুমি আর কখনো কোনো দিন আসবে না। তবে আমি এখনো তোমাকে প্রতিদিন খুঁজে বেড়াই, লোকালয়ে, বাস স্টেশনে, চায়ের দোকানে, তারপর ফেসবুকে, দেয়ালে, পোস্টারে, অলিতে গলিতে, মঞ্চে, চোখ দুটো শুধু তোমাকেই খুঁজে ফিরে। কিন্তু তোমাকে তো দেখি না কোথাও। একবার কি করেছি জানো? একটি মেয়েকে পিছন থেকে গিয়ে জড়িয়ে ধরেছিলাম খুব শক্ত করে, বলেছিলাম জড়িয়ে ধরে, এই তোমাকে আর ছাড়বো না, তোমাকে আমি সারা জীবন আমার বুকে এভাবে জড়িয়ে রাখবো। জানো প্রিয়তমা, প্রায় 5 মিনিট তাকে জড়িয়ে রেখেছিলাম। মেয়েটা কি ইতস্তত বোধ করলো তা বোঝানো যাবে না। তারপর একটা ছাটকা মেরে আমাকে ছিটকে ফেলে দিল। তারপর কি বলার মেয়েরা কি বলতে পারে সেটা তো তুমি জানো প্রিয়। সেই থেকে আমি আর কোনো মেয়ের মুখের দিকে তাকাই না, শুধু রাস্তায় নুয়ে নুয়ে হাঁটি আর তোমাকে ভাবি, তোমাকে ভাবি, তোমাকে ভাবি। প্রিয়তমা, ভালো থেকো, যেখানেই থাকো ভালো থাকো, নিজের প্রতি যত্ন নিও, যত্ন নিও।